কারণ আপনি পয়সাটাই করেন এখন দেখতেছেন একটু পয়সা দিচ্ছি আমরা পয়সাটা কীভাবে চ্যাপ্টার এটা আপনাকে এখন দেখাবো সবাই এখন ট্রেন আসতেছে দেখেন আপনারা দেখেন ট্রেনটা আসতেছে একটা পয়সা দেওয়া হয়েছে এটা কীভাবে চ্যাপ্টার এটা এখন আপনাদের দেখাবো আপনারা আমাদের সাথেই থাকুন দেখেন পয়সাটার কি অবস্থা হয়েছে আপনারা এখন ভালো করে দেখেন এই দেখেন দেখেন সোজা কি হয়েছে দেখছেন